হাই বন্ধুরা, এসে গেলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমরা তো একটা গ্রামে থাকি, শহর থেকে অনেকটাই দূরে। এটা একটা গ্রামের মধ্যেই পড়ে, তবুও গ্রাম হলেও খুব ভালো, শহরের মতো। এখানে অনেক চাষবাসও হয়। সবাইকে আমি সেই জন্য গ্রাম বলছি, বাট এটা গ্রাম নয়। এখানে চাষবাসটা হয় খুব সুন্দর। আর আমার পোশাক দেখে তুমি তো বুঝতেই পারছো এখানে কতটা ঠান্ডা পড়ে গেছে। এখনই 8 ডিগ্রি 9 ডিগ্রি আছে, এখন চলছে। ঠিক আছে, এখানে কেমন চাষবাস হয় তোমাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করা। দেখো, ইন্ডিয়ার মতো খুব সুন্দর লাগছে, ইন্ডিয়ার গ্রামের মতো। অনেকটা সবুজ শস্যের ফুল হয়েছে।